Welcome back to my channel Shivangi and family. Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো মেহুল সোনা ঘুমাচ্ছে। এখন বাজে সকাল 5:15। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজকে মা আসছে, তাই এত সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করছি। এই দেখো 5:15 বাজে সকাল। এখন কিন্তু সকাল মানে ভোর। তো সোমনাথ আমাকে ফোন করে বললো যে ওরা গেটের সামনে চলে এসছে, তাই আমি গেটটা খুলতে গেলাম। অ্যাকচুয়ালি বাড়ির ভিতর থেকে দেওয়া ছিল তো তার জন্য। তো ওই দেখো ওদের টোটো চলে এসছে, আমি কিছু লাগেজ নিয়ে চলে আসছি হাঁটতে হাঁটতে। অ্যাকচুয়ালি ওখানে অনেকগুলো লাগেজ ছিল, তো আমি আরও গেছিলাম তার জন্যই, যাতে সোমনাথ আর মার অসুবিধা না হয়। তো ওই দেখো মাও চলে এসছে। তো বন্ধুরা এখন মা ফ্রেশ হবে, সোমনাথও ফ্রেশ হবে। চলো এখন আমরা আবার একটু ঘুমিয়ে নিই, সকালবেলা মানে যখন ভোর হবে তখন আবার দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা, আরেকবার তোমাদের জানাই সুপ্রভাত। এখন বাজে সকাল 8টা মতো। আমি একটু তাড়াতাড়ি আজকে উঠে পড়েছি, কারণ মেহুলের জন্য ব্রেকফাস্ট বানানোর একটা ব্যাপার আছে আজকে, তার জন্য। আর এই দেখো মেহুলেরটা আমি ভিজিয়ে রেখেছি রুটি করে অলরেডি, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এদিকে ফুলকপি আর আলু ভাপিয়ে রেখেছি। আর আজকে হবে অ্যাকচুয়ালি ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে রসা, আর তারপরে হবে ডাল। তো এই হচ্ছে আজকে মেনু। আর পরে পাঁপড় ভেজে নেব। তো এই যে হচ্ছে পনির। আর এই দেখো আমার আর সোমনাথের ব্রেকফাস্ট, সেটা হচ্ছে ছাতু। আর এই যে মায়ের জন্য আমি রুটি করে রেখে দিয়েছি। তো এবার দেখি মেহুল কী করছে। এই দেখো মেহুল সোনা আমার উঠেই কাঁদতে লেগেছে। সকাল সকাল কান্না, কারণ ফোন দিচ্ছি না আমি। আজকালকার বাচ্চারা সত্যি কি হয়েছে, ফোন না দিলে কান্না শুরু। বলছি খেয়ে। তো চলো আমি মেহুল সোনাকে খাইয়ে দিই, তাই না মা? এখন মেহুল সোনাকে আমি খাইয়ে দেবো, তারপর মেহুল সোনা ঠাম্মির সাথে খেলবে। আজকে তোর হামি এসেছে, ও এখনো কিন্তু দেখেনি হামিকে। হামি এখন ঘুমাচ্ছে, তো আমি ওকে খাইয়ে দিই। তো আমার অলমোস্ট রান্না কমপ্লিট। ফুলকপি আলু আর পনিরের ঝোলও হয়ে গেছে, তো দেখে নাও একবার। এটা হল আমার আজকে রান্না কমপ্লিট। এরপরে ডাল, ডালের সাথে খাওয়ার জন্য পাঁপড় ভাজা। এই দেখো ডালের সাথে খাওয়ার জন্য পাঁপড় ভাজা, সেটা খাওয়ার সময় আমি ভেজে নেব। তো অলমোস্ট ডান। ঠাম্মি আর নাতনি বসে আছে, আর ঠাম্মি নাতনির জন্য কত চুড়ি এনেছে। ওলে বাবা, তুমি খুশি? তোমরা তো দেখতেই পাচ্ছ মা চলে এসছে। মা এতদিন পর বাড়ি এসে কিরকম লাগছে? দারুণ দারুণ, নিজের বাড়ি বলে কথা, নিজের বাড়ি নিজের লোক। একটু তো কষ্ট হবেই, একটা গ্রুপকে ছেড়ে এসছে, তাহলেও। তো বন্ধুরা আমার স্নান টান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। স্নান পুজো করে চলে এসেছি। এখন একটুখানি শুধু শুধু ছুঁয়ে নেব, দেন মেহুলকে একটু পরে খাওয়াতে বসবো দুপুরে। আজকে ওর জন্য ডিম দিয়ে ভাত করেছি। তো তারপরে সোমনাথ যখন আসবে, খাওয়া দাওয়া হয়ে গেলে মা কি কি এনেছে, মা তো সকাল থেকে খোলার জন্য ওটা মানে এক্সাইটেড হয়ে রয়েছে। তো আমি শুধু বললাম যে সোমনাথ এলে তারপরে ওটাকে খুলবো। তো সোমনাথও ভীষণ পছন্দ করে। আর আমার তোমরা হয়তো ভাবছো যে গুঁড়ো সিঁদুর পরছি আমি। হ্যাঁ, আমার স্নান করে উঠে গুঁড়ো সিঁদুরটা পরতে ভীষণ ভালো লাগে। পরে যখন ঘুরতে টুরতে যাবো, তো দেখো আমার সব কিছু কমপ্লিট। তো পরে যখন গুঁতোটাতে যাব তখন হয়তো অন্য সিঁদুর মানে গোলা সিঁদুরটা পরি, কিন্তু এখন আমার পড়তে ওটা বেশ ভালো লাগে। তো চলো এরপর আমি মেয়েরকে খাইয়ে দিয়ে দিই, তখন যখন গিফট আনবক্সিং হবে তখন আবার সাথে দেখা হবে তখন। তো মা অনেক কিছু নিয়ে এসে, দিদিভাই অনেক কিছু পাঠিয়েছে। তো ওটা খোলার জন্য মা তো ভীষণই এক্সাইটেড, আমরা দেখার জন্য ভীষণ এক্সাইটেড। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা আমরা বসে পড়েছি দেখার জন্য, আর মা মানে সব কিছু আনবক্সিং করার জন্য বসে পড়েছে। আর এই জিনিসটা আমার খেতে খুব ভালো লাগে বলে, মানে কিছুর একটা সিডস দিয়ে ওটা তৈরি হয় লাড্ডু মতো। তো ওর জন্য ওটা আমাদের জন্য দিদিভাই পাঠিয়েছে। এটা মানে ওই ড্রয়ার মতন ওটাও পাঠিয়েছে। এরপরে আরও অন্যান্য অনেক জিনিস পাঠিয়েছে, বা মা কিনে এনেছে এই ফ্লাওয়ার ভাস ছোটো ছোটোগুলো। তো মা মুম্বাইতে যাওয়ার পরে ওখান থেকে দিদিভাইদের সাথে কাসিডে গেছিলো ঘুরতে, আলিবাগ কাসিড। তো ওর জন্য আরও বেশি হয়ে গেছে শপিংটা। তো তাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। একটাই কথা বলবো, স্কিপ করো না, পুরোটা দেখো, ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কত কত শপিং করে নিয়ে এসেছে, প্লাস দিদিভাইও কত কিছু পাঠিয়েছে। তো আমি মানে যেই ড্রেসগুলো বা যাবতীয় যেইগুলো আছে আমি আলাদা একটা ভিডিওতে দেবো, ভালো করে দেখিয়ে কি কি পাঠিয়েছে, কি কি এনেছে। তো চলো আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না, এমনিতেই অনেকটা লং হয়ে গেছে। তো আর এখানে প্রচণ্ড মশা, তাই তোমরা বারবার দেখবে আমি এরকম এরকম করছি। তো যাই হোক, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। যতদিন তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ করে নিও, তোমাদের একটু সাপোর্ট আমাকে অনেকটা মানে মানে উৎসাহ যোগায় ভিডিও করার। তো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর সাবস্ক্রাইব করা থাকলে যদি পাশে বেল আইকনটা থাকে ওটা না ক্লিক করা থাকে ওটা অবশ্যই টিম করে বাজিয়ে নিয়ে, যাতে আমার নোটিফিকেশান আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে চলে যায়। আর কমেন্ট সেকশন নিয়ে অবশ্যই জানিও আজকের ভিডিওটা কীরকম লাগছে, আর ভিডিওর কোয়ালিটি, ভিডিওগুলো কীরকম লাগছে, তাহলে আমি আরও সুন্দর সুন্দর আরও ভালো ভিডিও করার উৎসাহ পাবো। তো চলো টাটা, টেক কেয়ার, ভালো থেকো সবাই।